তুই কি খাবি? লুডুস। এক প্লেট লুডুস দেন। আর এটা কি? পাস্তা। এক প্লেট পাস্তা দেন। রাখেন এই জায়গায়, রাখেন। তুই কি লুডুস খাবি? কত করে দেয়? এটা 30 টাকা। আর পেস্তা 40। কেমন? অনেক মজা হয়েছে। মজা হয়েছে? আমি খামুনি, আছে আমার দায়িত্বে। কি করছে এটা? পেস্তা। কেমন লাগে? আনিসের খাওয়া শেষ? শেষ না তো? বড় বড় উড়ান।